হ্যালো ফ্রেন্ডস, এ হচ্ছে পালসার 135 বাইকটি যে সমস্যা নিয়ে আসছে, ইঞ্জিন থেকে একটু বিকট শব্দ হচ্ছে। আপনি একটু সাউন্ডটা চেক করুন, আর কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আপনারা সাউন্ডটা শুনলেন, আসলে মূলত সাউন্ডটা হচ্ছিল ম্যাগনেটের যে সেলভের ব্যান্ডিজ আছে, ব্যান্ডিজ থেকে। এই যে আপনারা খেয়াল করুন, ব্যান্ডিজের 3টা নাট খুলে গিয়ে এটা ম্যাগনেটের যে পিনিয়াম আছে, পিনিয়ামের সাথে ঘষা লাগতেছিল। আর এই যে খেয়াল করুন আপনারা, যেটা আপনার সেলভের ব্যান্ডিজ, এটা কী পরিমাণ ঘষা লাগতেছিল, ইভেন ফলস মারতেছে। এই যে দেখুন, আমার হাতের দিকে খেয়াল করুন, এই দেখুন ফলস মারতেছে। এটা পুরোটা লুজ হয়ে যায়, লুজ হয়ে নাটগুলি খুলে গিয়ে বাঁচতেছিল। তো এই ছিল বাইকের সমস্যা। আপনাদের বাইকে এরকম সমস্যা হলে আপনারা এরকমভাবে চেক করে নেবেন, আশা করি সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মূলত এই বাইকের প্রবলেমটা হচ্ছিল ম্যাগনেট কাভার থেকে, সেলফের ব্যান্ডিজ থেকে সমস্যাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।